হে বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজ হচ্ছে কি দ্বিতীয়া, তবে ভিডিওটা যাবে হচ্ছে চতুর্থীর দিন। তো চতুর্থী হিসেবে যদি আমি খাওয়া দাওয়াটা দেখি, একটা ফোঁটা আমার ভিডিও বানাতে ইচ্ছা করছে না, পুরো মনটাই ভেঙে গেছে। আর হচ্ছে জগা খিচুড়ি খাওয়া। এটা হচ্ছে কি কলমি শাক ভাজা, পাঁপড় ভাজা, টক ডাল, শুটকি মাছের ঝাল। এখানে মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দেওয়া হয়েছিল, যেটা আমি নিয়ে নিয়েছি। মার জন্য লোটে মাছ করা হয়েছিল, সেখান থেকে একটু নিয়েছি। কাসন পোড়া কাতলা নিয়েছি এক পিস। ভুং ভাং খাবো। মনটা ভালো নেই, তার কারণ হচ্ছে গিয়ে এত পরিমাণে বৃষ্টি কালকে রাত্রিবেলা থেকে। গোটা কলকাতা জলে জলাকার। সারাটা বছর যা করে হোক কেটে গেল। পুজোর কটা দিন আমার জামা কাপড় খাওয়ন দাওয়ন কিচ্ছু দিতে হবে না, শুধু প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে দিতে হবে। এটা হচ্ছে কি আমার, মানে কি বলবো, তোমরা মানে যারা আমার হ্যাংলামি পরিবার দেখে তারা দেখেছে যে আমি সারা দিন ভিডিও বানিয়ে ঘরের কাজকর্ম করে সমস্ত কিছু করে তারপর তোমার রাত্রিরে সারা রাত ঠাকুর দেখতাম, পরের দিন সকালে এসে আবার কাজ করতাম। মানে আমার এত এনার্জি থাকে পুজোর সময়, কিন্তু আজ আমার একদম মানে ভালোই লাগছে না। মানে কালকে থেকে আমি এইটুখানি যে রান্না করেছি সেটাও আমার আর এনার্জি লাগছে না, মানে আমার ভালোই লাগছে না। চলো খাওয়া শুরু করা যাক। রাত্রিবেলা শুতে গেলে পরের দিন সকালবেলার এনার্জি নিয়ে মানুষ ওঠে যে কালকে এইগুলো এগুলো করবো, কিছুই করতে ইচ্ছা করছে না রাগের চোটে। ভেবেছিলাম পঞ্চমী পর্যন্ত কাজ করে নেব, তাহলে মোটামুটি তোমরা ভিডিও পাবে, কিন্তু আমার রান্নাই করতে ইচ্ছা করছে না সকালবেলা উঠে। আজকে আমাদের দমদম পার্ক, ভারত চক্র, ওদিকে আগের দিন দক্ষিণ পাড়াটা উদ্বোধন হয়নি, দক্ষিণ পাড়া এগুলো সব দেখার কথা ছিল, বেরোনোর কথা ছিল রাত্রিবেলা। আমরা তো রাত করে বেরোই, নীলাদ্রি অফিস থেকে আসে, খাবার খায়, 1 ঘন্টা 2 ঘন্টা শোয়ে আমরা বেরোই 11টা 11:30টার সময়, বাড়ি ঢুকি 5টা 5:30টা। আমার মেয়েও ছোটবেলা থেকে এই রুটিনেই অভ্যস্ত হয়ে গেছে। এত খারাপ লাগছে না, আমি একটু বক বকই করছিলাম, ভালো লাগছে না কিছু। কত মানুষ এই কটা দিন বিজনেস করে সারা বছর অপেক্ষা করে থাকে। মায়ের জন্য বানিয়েছিলাম লোটে মাছ, আর এটা হাঁসের ডিম। আমাকে অনেকে তোমরা ফুলকপি দিয়ে হাঁসের ডিম খেতে বলেছো, সেই জন্য এনে রেখেছিলাম। মেয়ের জন্য মা সিদ্ধ দিয়েছিল, কিন্তু মেয়ে খাইনি, আমি নিয়েছি।
না আমি ক্যামেরা অন করেছি, দেখ তো। আমার শুটকি মাছ না টক ডাল দিয়ে বা ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে শুধু শুধু খাবার থেকে। খেলে যাও, তোমার আর কি কাজ এখন। আহা, টক ডাল শুটকি। মুখে টেস্টটা এসছে, তবে নাকে গন্ধটা নেই। ভাবো, নাকে গন্ধ নেই, মুখে টেস্ট নেই, ব্যাপারটা কি নর্মাল না এখন? মানে এটা যদি 2020-21 হতো, শেষ। আমার একটা অফিসে বান্ধবী ছিল, মানে ও ভারতীয়, কিন্তু ওর পূর্বপুরুষ যারা ছিলেন তারা চট্টগ্রামের। ওদের বাড়িতে আমি শুটকি মাছ খেয়েছিলাম। ওরম শুটকি মাছ আমি আজ পর্যন্ত খাইনি। আমি শুনেছি চাটগেই লোক যারা হয় তারা খুব ভালো শুটকি মাছ বানায়। পুঁই শাক দিয়ে শুটকি মাছ খেয়েছিলাম, চাপা শুটকি।
খুব শখ না শাড়ি পরা, রান্না করা, সংসার করা। যখন সময় আসবে তখন বুঝবি কত জ্বালা। ভালো তো। তুইও কর, ভালো। শখের সুখের জীবন কাটাচ্ছিস তো। আমরাও খেলতাম ছোটবেলা, তখন তো বুঝতাম না। রান্না আর বাস্তব জীবনের রান্নার মধ্যে কত পার্থক্য। আগের দিনের পান্তাটা খুব ভালো খেয়েছিলাম। চলো পাঁপড়গুলো খেতে থাকি। আজকের মতো টাটা।